ধরুন মেশিন এইটা এই লাইটটা জ্বলে আছে, ঠিক আছে? এটা জ্বলে থাকলে ভাববেন ওয়েভ হবে না আপনার, মেশিন কিন্তু অপারেটিং হবে। এটা হলো অনলি টাচের জন্য, চাইল্ড লক। বাচ্চারা অনেক সময় হাত দিয়ে চালু করে দেয়, ওর জন্য কুচিনা, একমাত্র কুচিনা কোম্পানি এই চাইল্ড লকটা ব্যবহার করেছে। আপনি টাচে ব্যবহার করতে পারবেন, এই লো, এই মিডিয়াম। এটা লো, ওয়েভটা শুধু চাইল্ড লক, ওয়েভ হবে না। বুঝতে পারছি, চাইল্ড লকটা হলে ওয়েভটা ওয়েভ হবে না। আবার বন্ধ করে দেবেন, এই লাইটটা জ্বলে থাকবে। এই লাইটটা যতক্ষণ জ্বলে থাকবে তাহলে ভাববেন চাইল্ড লক হয়ে আছে। আবার যদি ভাবেন আমি চাইল্ড লকটা বন্ধ করব, তাহলে এটাকেই আপনি একটু ধরে রাখবেন, আওয়াজ হবে। এই যে বন্ধ হয়ে গেল, লাইটটা কানেকশন চলে গেছে। এবার ওয়েভটা হবে, মানে চাইল্ড লকে ওয়েভটা হবে না, টাচ হবে। সেটা কুচিনা একমাত্র বের করেছে যাতে বাচ্চারা যাতে না চালু করতে পারে। এটা সিস্টেমটা সুন্দর হয়েছে, খুবই সুন্দর। তাই না? দেখুন একবার পছন্দ না? এই ওয়েভ জিনিসটা মাসিরটাও কুচি না। না, আমারও কুচি না। না না, ওয়েব সিরিজ আমাদের অনেক দিন আগেই বেরিয়েছে, 5-6 বছর হয়েছে, কিন্তু চাইল্ড লকটা একদম লেটেস্ট। মডেলে বের করেছে চাইল্ড লকটা, আগেকার ওয়েব মডেলে নেই। এমনি কি এটা কি একটু উঁচু নিচু আছে জন্য না না না, ওইটা দেওয়া হয়েছে যে অয়েলটা যেটা আছে পারপাসের মধ্যে তাড়াতাড়ি যেন চলে আসে, ওই কারণে। বাকি এমনি পড়বে না তো? না না মেশিন পড়বে না। তাহলে ঠিক। আমি একদমই চালিয়ে দেখুন একবার স্যার।